হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল ট্রাক্টর বাংলা। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও বা এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ভিডিও, একটি আনন্দ করার মতো ভিডিও। তো আপনারা ভিডিওটি প্লিজ প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে খুব মজা আছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখবেন, কারণ চারটা গাড়ি দিয়ে আমরা এই গাড়িটাকে উঠাবো। তিনটে চারটা ট্রাক্টর দিয়ে উঠাবো, কারণ একটা ট্রাক্টরে উঠবে না। তো ভিডিওটি প্রথম থেকে শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটি খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও। আর চ্যানেলে প্রথমে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগে একটু প্লিজ লাইক করবেন। এই পুকুর থেকে ওঠানো হচ্ছিল একটি ট্রাক্টরকে, যেটিতে রোটার লাগানো আছে, কিন্তু রোটার লাগানোর জন্য অনেকটা পিছনে লোড হয়ে গেছে, সামনেটা হালকা, তা উঠতে পারছে না। আর পুরো এঁটেল মাটির জল পেয়ে গেছে। এটা ভিডিওতে অনেকটা নিচু দেখাচ্ছে, কিন্তু এটা অনেকটা উঁচু হাইট, আর সামনে আলগা মাটি আছে। তো আপনারা একটি ভিডিওতে লাইক করবেন, কারণ আমার ভিডিও করা উৎসাহিত বাড়বে। ভিডিওটি ফ্রেন্ডস টেনে টেনে দেখবেন না, পুরো কন্টিনিউ এক মাথা থেকে দেখতে এখন কত কষ্ট করে গাড়িটাকে ওঠানো হয়েছে।